হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্যামিলির একটা নতুন সদস্য, আমি ইলেকট্রিক গ্রিল মেশিন কিনেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কালকে এটা সেট করেছি, তো আনবক্সিংটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, এখন সেট করে রেখেছি। যখন ডিল করব অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে মেশিনটা একটু গুছিয়ে রাখলাম আর কি, সাইড করে কিছু সেটিং বাকি ছিল, সেটা করার পরে তারপরে এখানে হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে আজকে লাল শাক ভাজি করব, তারপর ফুলকপি দিয়ে মাছ রান্না করব। যেহেতু অলরেডি বাজারে শীতের সবজি চলে এসেছে, আর শীতের সবজি এখন খুবই মজা আসলে খেতে। তো আম্মুরা চলে যাওয়ার পরে আসলেই ভালো লাগতেছে না, দুইটা মাই চলে গেছে একসাথে। তো ওরা খুব হেল্প করতো আমাকে কয়েকদিন, আমি তো টোটালি কোনো কিছুই করিনি, এজন্য সব কাজগুলো আমার কাছে অনেক বেশি বড় বড় মনে হচ্ছে। রান্নাটা তো মনে হচ্ছে বিশাল কোনো একটা কাজ, কখন এই যুদ্ধ শেষ হবে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, বাঁচতে গেলে তো খেতে হবে, তো করতেও হবে। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন সব কিছু ধোয়াপোলা করে নিয়েছি, এখন জাস্ট রান্নাটা করে নিব। আর শরীরটা যেহেতু এখনও সম্পূর্ণভাবে সুস্থ না, তার জন্য আমার একটু বেশি কষ্ট হচ্ছে। আর আম্মুরা এই কাজগুলো করতো, আমি কয়েকদিন টোটালি 10-15 দিন টোটালি এই কাজগুলো করিনি দেখে হয়তো আমার কাছে একটু বেশি লাগছে, ঝামেলার মনে হচ্ছে। তো এখন দুই চুলায় অলরেডি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে নেওয়ার পরে দুই চুলায় দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুইটা রান্না একসাথে করে নিব। তো একদিকে মাছ ভেজে নিব আর একদিকে শাকটা তেলে দিব। তো শাকটা একবারে আমি তেলে দিয়ে দিই, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একবারে তেলে দিয়ে দিব। আর এদিকে মাছটাকেও ফ্রাই করে নিব। তো আজকে ফার্স্ট টাইম ফুলকপি খাচ্ছি মাছ দিয়ে। তো এখন তো শীতের নানা রকমের সবজি আসবে, বাঁধাকপি আসবে, সব কিছু গাজর টাজর। এখন দেখা যায় যে আমার কাছে শীতকালটা বেশ ভালো লাগে ভেজিটেবলের জন্য। তো কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, এখন মাছগুলোকে ফ্রাই করে নিব। তো আজকে আমি একটা অন্যরকম চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করেছি আমার ব্লগে, অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আপনারা সেটা ব্লগের শেষের দিকে দেখতে পাবেন। তো আজকে আমি শেয়ার করেছি আমার মর্নিং টু ইভিনিং যে কাজগুলো থাকে সেই রুটিনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন মাছগুলো ফ্রাই করতে দিয়ে দিলাম, আর ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার ফলে কিন্তু মাছটা একটু লেগে যায়নি কড়াইতে। আর এটা মাছ নিয়ে আমি কিন্তু কিছু ইম্পর্টেন্ট টিপস কিছুদিন আগে আমার ব্লগে শেয়ার করেছিলাম, সেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখে আসতে পারেন। অ্যাটলিস্ট যাদের ননস্টিক নেই, কড়াইতে যারা মাছ ভাজতে গেলে প্রবলেমে পড়েন, তাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো শাকটা অন্যদিকে শাকটা দিয়ে একটু লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আর লাল শাক ভাজিটা কিন্তু আমার খুবই পছন্দের, যে কোনো শাকই আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো সামান্য পরিমাণে পানি দিব, যেহেতু পানিটা সম্পূর্ণটা ঝরে গিয়েছে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অন্যদিকে কিন্তু আমি অলরেডি মাছ ভাজা শেষ করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। মাছের জন্য এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি চুলায়। তো অফ ক্যামেরা এখানে আদা রসুন বাটা, শুকনো মরিচ গুঁড়ো, তারপরে এখানে হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়া সব কিছু দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে রান্না করি, আমি কিন্তু ভাজা মাছটা ডিরেক্ট কখনো ফুলকপির মধ্যে দিয়ে দেই না, আমি আগে এই মশলাটার মধ্যে মাছটাকে কষিয়ে নিয়ে তারপরে ফুলকপিটা দিব। তো অন্যদিকে কিন্তু আমার শাকটা অলরেডি হয়ে এসেছে, এখন আমি শাকটা একটু রসটা শুকিয়ে গেলে শাকটাকে নামিয়ে সার্ভ করে নিব। তো আমার মশলা কিন্তু তেল উপরে উঠে এসেছে। তো এখন যেটা করবো, আমি এটা দোয়ার সাহায্যে একটু পেঁয়াজটাকে ভালোভাবে মেল্ট করে দিচ্ছি, কারণ এখনকার পেঁয়াজগুলো যেহেতু একটু পুরাতন হয়ে গেছে, অত সহজে গলতে চায় না। আর পেঁয়াজ তরকারির মধ্যে আস্ত থাকলে সেটাও ভালো লাগে না আমার কাছে। তো এই জন্য একটু ডোয়া দিয়ে আমি সবসময় এভাবে দেই, আমার কাজের সুবিধার্থে যেন তাড়াতাড়ি হয়। তো একটু কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে মাছটা দিয়ে দিলাম, এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব এই মশলার মধ্যে। আর এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ, যেহেতু আমি শুকনো মরিচের পরিমাণটা খুব অল্প দিয়েছি, তো এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখানে গোটা গোটা
কাঁচামরিচ দিয়ে দিব, একটু মাথাটা সামনের সাইডে কেটে, যেন বিচিটা না বের হয়ে যায়, শুধু ঝালটা বের হয়। তো আমি একটা কেচির সাহায্যে এভাবে জাস্ট মাথার সাইডটা কেটে দিয়ে দিচ্ছি। তারপরে মশলার মধ্যে কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিব। তো এইভাবে আপনারা রান্না করে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো আজকে আমি চেষ্টা করেছি আমার রান্নাগুলো টুকিটাকি শেয়ার করার জন্য। আর স্পেশালি আজকে আমি চিকেন ফ্রাইটা একটু অন্যরকমভাবে করেছি, আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। তো মাছটা যখন একটু কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, সে পর্যায়ে মাছটাকে তুলে নিচ্ছি। তারপরে এই মশলার মধ্যে ফুলকপিটা খুব ভালোভাবে কষিয়ে একবারে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নিতে হবে। আর যেহেতু আমি ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে রেখেছি, কারণ যেহেতু এখনও সম্পূর্ণভাবে ফুলকপির সিজন কিন্তু আসেনি, এখন বীজ দেওয়া ফুলকপি কিন্তু বেশিরভাগ বাজারে পাওয়া যাবে, এজন্য ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে রেখেছি যেন কোনো রকমের ঝামেলা না হয়। তো এখন ফুলকপিটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুলকপিটা সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো ফুলকপিটা সিদ্ধ করতে দিয়ে এদিকে আমি একটু জলপাই ভর্তা করে নিচ্ছি। যেহেতু এখনও সম্পূর্ণভাবে মুখে আমার রুচি নেই, খাওয়াইতে ইচ্ছা করে না, এই জন্য মনে হয় যে একটু টক ঝাল কিছু খেলে ভালো লাগে। তো এই জন্য আমি একটা জলপাই, জাস্ট এখানে 3টা জলপাই আছে, 3টা জলপাইকে ভর্তা করে নিচ্ছি। আর জলপাইগুলো বেশ বড় ছিল। তো একটু ধনেপাতা দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়েছি, আর এখানে সরিষার তেল অ্যাড করব, আর একটু চিনি দিব, কারণ জলপাইটা অনেক বেশি টক। এভাবে আপনার ভর্তা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার হয় খেতে। তো অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন এভাবে করে। তারপরে চাইলে শিলের মধ্যেও করে নিতে পারেন। তো সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, আর এখন অ্যাড করব চিনি, দিয়ে মাখিয়ে জাস্ট এটা খেয়ে নিব। আর দুপুরবেলা এই জিনিসটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এটা খেলে কিন্তু যাদের মুখে রুচি নেই তাদের মুখে কিন্তু খুব ভালো লাগবে এই খাবারটা, এবং রুচিও ফিরে আসবে। তো অন্যদিকে এখন ফুলকপিটা সিদ্ধ হতে থাকে, এই ফাঁকে আমি আমার রুমগুলো ক্লিন করে নিচ্ছি। আমি এভাবেই সবসময় রান্নার পাশাপাশি আমার সব কাজগুলোকে একসাথে গুছিয়ে করি। তো এখন রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, ডাইনিংটা প্রথমে একটু ক্লিন করে নিব। তো সকাল থেকে আমি প্রায় 2-3 বার ঝাড়ু দিয়েছি, যেহেতু বেবি আছে, ওরা যে কোনো কিছু খেলে ফ্লোরে ফেলে দেয়, তো একটু অগুছালো করে ফেলে আর কি। যাদের বাসায় বাচ্চা নেই তারা তো একবার গুছিয়ে রাখলে সেটা পরিপাটি করেই গুছানো থাকে। যেহেতু আমার বাসায় আমার 2টা বেবি আছে, তো ওদের জন্য দেখা যায় যে সবসময় এটা ওটা যেখানে সেখানে পড়ে থাকে, এগুলোকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। তো এখন সব কিছু মোটামুটি গুছিয়ে এখন ফ্লোর ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আমার দেখতে পাচ্ছেন আমার ডাইনিংটা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিন করা হয়ে গেছে, সোফা টোফা সব কিছু ক্লিন করে ফেলেছি। আর অন্যদিকে তো আমার রান্নাটা চুলায় হচ্ছেই। তো এভাবে করে আসলে কাজগুলো গুছিয়ে করলে, রুটিন মতো করলে সব কাজই আসলে সহজ হয়ে যায়। তো শরীর ভালো না দেখে আসলে মনে হয় কাজগুলো আমার কাছে একটু বিরক্তকর মনে হচ্ছে, তারপরেও গুছিয়ে করে রাখলাম। তারপর এদিকে আমার ফুলকপি কিন্তু এই ফাঁকে সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন যেটা করব, এখানে আগে থেকে তুলে রাখা মাছটা এখানে দিয়ে দিচ্ছি, যেটা কষিয়ে রেখেছিলাম। আর আমি ঝোল যতটুকু রাখবো ঠিক ততটুকু পরিমাণ এখানে পানি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে লবণটা চেক করে নিব, আর দিয়ে দিব এখানে ধনেপাতা। তারপর যখন তরকারিটা খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠবে, তখন নামিয়ে নিলেই কিন্তু আমার ফুলকপি দিয়ে মাছ একদম রেডি। আশা করছি আজকের এই ফুলকপি মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদিও আমি অত ডিটেলসে শেয়ার করিনি, যতটুকু করেছি আপনারা যারা রাঁধুনি আপু আছেন তাদের বোঝার জন্য কিন্তু যথেষ্ট। তো এখানে ধনেপাতা দিয়ে দিলাম। এখন জাস্ট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন সম্পূর্ণভাবে ফুটে উঠবে তখনই আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিব। তো তরকারিটা নামিয়ে নিয়েছি আমি চুলা থেকে, তো সেটা আর দেখালাম না। এখন ভাতটাকে বেড়ে নিয়েছি, এখানে শাক নিয়েছি,
আর এখানে মাছটাকে বেড়ে নিয়েছি, ফুলকপি দিয়ে মাছ। তো টেবিলটা সাজিয়ে ফেললাম। এখন হচ্ছে গোসলে চলে যাব, বাচ্চাদেরকে গোসল করিয়ে নিব, তারপর নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল আজকের তরকারিটা। তো শাওয়ার শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়ার পরে এখন নিজে খেতে বসে পড়েছি। তো আজকে একটু আপনাদের সাথে আমার খাওয়ার কিছুটা ভিডিও শেয়ার করলাম। আর লাল শাক দিয়ে খুব মজা লাগে আমার ভাত খেতে, আর যদি থাকে এভাবে ফুলকপি আর মাছের ঝোল তাহলে তো কথাই নেই। তো আমি একটু যেগুলো ময়লা একটু ভাতের মধ্যে, যেহেতু এটা বাসার চাল বাড়িতে করেছে, তো এই জন্য ভাতে কিছু মোড়া চাল থাকে। তো দেখা যায় যে রান্নার আগে এত বাছতে ভালো লাগে না আমার কাছে, খাওয়ার মধ্যে যেটা সামনে পড়ে সেটা বেছে ফেলে দিই। তো এখানে লাল শাক নিয়ে নিলাম, তারপরে মাছ আর ফুলকপিটা নিচ্ছি। এত মজা লেগেছে আজকে, অনেক দিন পরে তৃপ্তি করে মনে হচ্ছে ভাত খেতে পারলাম। খুব ভালো লেগেছে আজকে তরকারিটা। তো এখন দুপুরে লাঞ্চটা করে নিব। তো আমি আবার বিকালের দিক দিয়ে শ্যুট করেছি। এখন একটু রেস্ট নেওয়ার পরে বিকালের দিকে, যেহেতু আজকে খেলা হচ্ছে, তো আপনাদের ভাইয়া বলছে যে একটু ক্রিস্পি কিছু ঝাল ঝাল কিছু বানাও। তো এই জন্য ভাবলাম যে একটু চিকেন ফ্রাই করে ফেলি। তো এখানে কিউব করে চিকেনগুলোকে কেটে নিয়েছি, তারপর এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। এটা খুবই চটজলদি, জাস্ট আধা ঘন্টা সময় হাতে রেখে এটা তৈরি করে ফেলতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো। যে উপকরণগুলো ইউজ করছি এগুলো কিন্তু নর্মালি বাসায় আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে অ্যাড করব হচ্ছে সয়া সস। তো লবণটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস অ্যাড করব, সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস, আর এখানে ইউজ করব লাল মরিচ গুঁড়ো। তা আমি একটু স্পাইসি করে করব। তা আপনাদের মাংসের পরিমাণ কম বেশি হলে সেটা আপনারা সেভাবে মশলাটা বুঝে দিবেন। এখানে আমি দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার কারণটা হচ্ছে মাংসের গন্ধটা কিন্তু পাওয়া যাবে না, এই জন্যই আমি হলুদ গুঁড়াটা দিয়েছি। সামান্য পরিমাণে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে আমরা যে তান্দুরি মশলা ইউজ করি, সেই তান্দুরি মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তো দিলে একটা ভালো স্পাইসি একটা ফ্লেভার আসে। তারপরে এখানে এটাকে খুব হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। ম্যারিনেশন করে আমি এটাকে জাস্ট 15-20 মিনিটের জন্য রেখে দিব। আর যেহেতু এটা কিউব করে কাটা, তো 15-20 মিনিটের মধ্যে মশলাটা ঢুকে যাবে। আপনাদের হাতে সময় বেশি থাকলে অবশ্যই আপনারা আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে পারেন, বা সকালে করে বিকালেও করতে পারেন, সমস্যা নেই। তো এখন যেটা করব, আমি জাস্ট 15 মিনিটের মতো রেখেছি। এখন চিকেনটাকে আমি এখানে ব্রেড ক্রাম্বসে সুন্দরভাবে কোট করে নিব। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন, খুবই চটজলদি আর এতটা মজার, এতটা ক্রিস্পি হয়। যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না এই রেসিপিটা কতটা মজা হয়। তো এভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। তো আমার কোটিং করা হয়ে গেলে এই পর্যায়ে আমি দেখাচ্ছি তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা। সেটা বোঝার উপায় হচ্ছে তেল দেওয়ার পরে একটা কাঠির সাহায্যে ভাবে দেখবেন, যদি বুদবুদ উঠে তাহলে তেলটা কিন্তু পারফেক্টলি গরম হয়েছে। আর চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে তেলটা পারফেক্টলি গরম হওয়াটা কিন্তু খুবই জরুরি। তো এখানে আমি সব যতটুকু কোটিং করেছিলাম 5-6 পিস ততটুকু এখানে দিয়ে দিলাম। তো কোটিং করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রেখেও এটাকে তেলে ভেজে নিতে পারেন। যেহেতু আমার হাতে কম সময় ছিল তাই আমি ডিরেক্টলি তেলে দিয়ে দিলাম। তো এরপর যে চুলার আঁচটা থাকবে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে, কারণ যেহেতু এটা কাঁচা মাংস, তো যেন পারফেক্টলি সিদ্ধ হয় ভিতর থেকে, এই জন্যে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে একবার হলো বাসায় রেসিপিটা ট্রাই করবেন। যাদের কাছে পারফেক্ট চিকেন ফ্রাই হতে চায় না, এবার ছোটো করে কিউব করে এভাবে জাস্ট ব্রেড ক্রাম্ব দিয়ে কোটিং করে করবেন, দেখবেন অসম্ভব মজার হবে। বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, ছোট বড়। তো আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এটা ভেজেছি।
তো এখন একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে আমি দ্বিতীয় ব্যাচগুলো ভেজে নিব। তো বাসায় চিকেন ফ্রাই হলে আমার বাচ্চার অ্যাটলিস্ট আর মানে তান্না আয়ান ওরা কিছুতে ওদের পেশেন্ট ধরে রাখতে পারে না, তো ওদেরকে আগে খেতে দিয়ে দিব। তো এখন দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণগুলো ভেজে নিব। তো এই যে আমি টিস্যু পেপারে তুলে নিয়েছি। তো সম্পূর্ণগুলো একসাথে মানে আমার দেখানোর ইচ্ছা ছিল আপনাদেরকে, কিন্তু সম্ভব হয়নি, কারণ যেহেতু চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা হয়েছিল। অলরেডি আপনাদের ভাইয়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, এদিকে তানহা আয়ানও অস্থির হয়ে গেছে। তো আমি ভিতর থেকে বোঝার উপায় হচ্ছে একদম ভিতরটা দেখতে পাচ্ছেন হোয়াইট হয়ে গেছে, তার মানে এটা পারফেক্টলি ভিতর থেকেও সিদ্ধ হয়ে গেছে, আর উপরে কিন্তু ততটাই ক্রিস্পি হয়েছে। আর অন্যদিকে আমার চিকেন ফ্রাই করতে করতে খেলা শুরু হয়ে গেছে টিভিতে, তো আপনাদের ভাইয়া দেখছিল। তো আমিও চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়ে এসে এখন খেলা দেখা শুরু করেছি। তো আমরা খেলাটাকে এনজয় করতে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।